Farid bhai, please pick up the phone. Farid bhai, please pick up the phone. আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি ফরিদ খান আছি আপনাদের সাথে। হেলথ অ্যান্ড ফান চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়টা আপনাদের দেখাবো একটা মজার বিষয়, যে নিজের নামের উপরে একটা রিংটোন তৈরি করবেন কীভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করবেন, যেন আরও মজার ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা বলবো না, চলুন শুরু করা যাক। হ্যাঁ ভিউয়ার্স, এখন আপনি মোবাইল থেকে একটা ব্রাউজার ওপেন করবেন। আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। এখন টাইপ করবেন FDMR, সার্চ দেবেন। প্রথমে যে নেম রিংটোন নামে একটা লিঙ্ক আসছে, ওইটাই ক্লিক করবেন। আর আমি আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেব। হ্যাঁ, এরকম একটা ইন্টারফেস আসবে। FDMR নামের একটা বাটন আছে, সার্চ। এই ঘরটায় আপনি আপনার নামটা লিখবেন। আপনার নামটা বলতে আপনি যে নামে রিংটোনটা ক্রিয়েট করতে চান ওই নামটা। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। সার্চ দিবেন, তারপরে এইভাবে আপনার নামের উপরে রিংটোন আছে। এখান থেকে আপনি চুজ করে নেবেন যে কী ধরনের রিংটোন চাচ্ছেন আপনি। আপনার নামের পরে আগে পিছিয়ে কী বলবে। তো আমি ফার্স্টে ওইটাই ভালো লাগছে, ফরিদ ভাই প্লিজ পিক আপ দ্য ফোন। আমি ফার্স্টটাই সিলেক্ট করছি। আপনারা আপনার চুজ মতো করবেন, ঠিক আছে। আমি ফার্স্টারটাই ক্লিক করলাম। ওপেন হচ্ছে। এটা ওপেন হয়ে যাবে। আপনি নিচের দিকে চলে যাবেন, স্লাইড করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে এইখানে দেখেন যে ডাউনলোড নাম করে একটা অপশন আছে, ডাউনলোড। আমি চিহ্ন দিয়ে দিচ্ছি। এই ডাউনলোডের পরে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনার এটা হচ্ছে, আমি এখানে সাউন্ডটা দিচ্ছি না, সাউন্ডটা দিলে সমস্যা হতে পারে। আপনি এরপর এই 3 ডট এর ওপর ক্লিক করবেন। এরপর এখানে ডাউনলোড লেখা আসছে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে আপনি আপনার সেটিং থেকে রিংটোনটা আপনার মোবাইলে সেট করে নেবেন। তো এই ছিল ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করে বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেবেন।